সম্মানিত ভিউয়ার্স, ডিপার্টমেন্ট অফ ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব ওড টু আ স্কাইলার্ক রিটেন বাই পার্সি বেশি এশেলে। আমরা আলোচনা করব সামারি অ্যানালিসিস এবং আমরা আলোচনা করব ট্রান্সলেশন লাইন বাই লাইন। তবে আমরা প্রথমেই সামারিটি আলোচনা করি, তাহলে আমাদের কবিতাটি বুঝতে সুবিধা হবে। খুবই সংক্ষিপ্তে আমরা সামারি আলোচনা করব, দেন খুবই লাইন বাই লাইন আমরা সংক্ষেপভাবেই অতটা বলে যাব, কারণ আসলে কবিতাটি অনেক লং। আমরা চাচ্ছি না যে ভিডিওটা অনেক বড় হয়ে যাক, তাতে আপনাদের করে মনোযোগটা নষ্ট হোক। সো প্রথমে আমরা সামারি জেনে নিই গাল গল্প না মেরে। কবি বলেছেন স্কাইলার্ক। স্কাইলার্ক হচ্ছে একটি পাখি, এবং কেমন পাখি? ভরত পাখি। এই পাখিটা হচ্ছে যা আকাশ থেকে সুরের ধারা প্রবাহিত করে যায়, ক্রমাগত আরো উপরে উঠতে থাকে এই পাখিগুলো। এটা কেবলই পাখিই নয়, এটা তার আনন্দকামী আত্মার প্রতিফলন বটে, যা সূর্যের সাথে উদয় হয়, আবার সূর্য অস্ত গেলে তারার মতো দৃশ্যমান হয়। এর গানকে তুলনা করা হয় চাঁদের আলোর সাথে, ফলে বুঝতে পারি এটা দেখার চেয়ে অনুভব করার বিষয়। এটা এর গানকে আলোক ধারার মতো কল্পনা করলে বুঝতে পারি মেঘমুক্ত আকাশে চাঁদের আলোকোজ্জ্বল বর্ণালীর উদ্গ্রীবন। পাখির রূপ কি সে নিয়েও কবি বেশ উদ্বিগ্ন। এর গানকে তুলনা করা যায় মেঘ ভেঙ্গে রংধনুর মধ্যে দিয়ে যে বৃষ্টি ধারা আসে তার সাথে। সূর্যের আলোকে পাখির হারানোকে আমরা সৌরলকে গোপনে থাকা তারার কথা ভাবতে পারি, অথবা উচ্চ বংশীয় কোনো যুবতীর ভালোবাসা কাতর গান, অথবা বাতাসে দোলায়িত গোলাপ যা সৌরভ ছড়িয়ে পড়ছে। সব দিক থেকে এমন পাখিও ভাবতে পারি। কবি বলেন স্কাইলার্কের বিষয়ে আমরা এমন কিছু ভাবতে পারি না যা আমাদের নিত্য নৈমিত্তিক বিষয়ের সাথে মিলে যায়। তা করলে আমাদের কেবল কেবল ধোঁয়াশাই করাতে হবে। অর্থাৎ স্কাইলার্ক পার্ক আমাদের সাধারণ পাখির মতো চিন্তা ভাবনা করলে আমাদের ধোঁয়াশায় বেড়ে যাবে, কোনো তল পাওয়া যাবে না, কারণ এই পাখির গানের কাছে বিয়ের গানও ম্লান হয়ে যায়। কবি পাখির গানের প্রেরণা সম্পর্কে ভাবতে গিয়ে বিস্ময় বিভূত হন। এর গান শুনে মনে হয় সে কোনো অভাবের কথা জানে না, যা মনের মধ্যে দুঃখের বীজ বনে দেয়, ম্লান করে দেয় সকল আনন্দ। এটা মৃত্যুর চেয়ে সুচারু মন্ত্র জানে। মানুষের সমস্ত আনন্দের সাথে বেদনা জড়িত থাকে। মানুষের যতই ঘৃণা, বিদ্বেষ, গর্ব, দুঃখবোধ থেকে মুক্তি থাকুক না কেন, কবি ইচ্ছা পোষণ করেন অন্তত পাখিটির অর্ধেক আনন্দ যদি লাভ করা যেত, তাহলে তিনি এমন কবিতা রচনা করতেন যাতে পৃথিবীর সমস্ত মানুষ তার রচনার দিকেই মনোযোগী হতো। তো এখানে স্কাইলার্ক, অর্থাৎ এখানে একটা পাখি নিয়ে, যেটা ভরত পাখি বা যেটি আকাশে থাকে। আবার যেমন পাখিটা আমরা বর্ণনাতে পূর্বে দিয়েছি, আমরা আরো বর্ণনা দেবো পাখিটির। আসলে পাখিটি কিভাবে তার দুঃখ কষ্ট বর্ণনা করতেছে, কিভাবে তার সুর দিয়ে গান গাচ্ছে, কিভাবে কখন আসছে কখন চলে যাচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন এখন ডাইরেক্ট কবিতায় যাওয়া যাক। আমরা চাইলে সামারিটা অনেক বড় আলোচনা করতে পারতাম, তাহলে আমরা যাচ্ছি না, কারণ আমার মনে হয় যে অল্প সামারি যেহেতু সেটা অল্প করাই ভালো। হেইল টু দি ব্লিড স্প্রেড। অভিবাদন জানাই তোমাকে হে প্রফুল্ল সত্তা। প্রথমেই ওয়েলকাম জানাচ্ছে। বাট দো নেভার ওয়েট। না তুমি পাখি নও, বলছে তোমাকে অভিবাদন জানাই, তুমি পাখি নও, তুমি কি দ্যাট ফ্রম হেভেন অর নিয়ার ইট, বলছে আকাশ অথবা স্বর্গ কিংবা তার কাছ থেকে তুমি এসেছো। ওকে, আমরা দেখি তারপরে কোথা থেকে আসছে। পুরেস্ট দ্য ফুল হার্ট, তোমার অন্তর ঠেলে দাও ইন প্রফিউজ স্ট্রেইনস অফ আনপ্রেমিডিটেড আর্ট, বিপুল প্রবাহে পূর্ব পরিকল্পনাবিহীন শৈলীতে। প্রথমেই কবি পাখিকে অভিবাদন জানাচ্ছেন, যে অভিবাদন জানাই তোমাকে হে প্রফুল্ল সত্তা। না তুমি পাখি নও, তারপর বলছেন না তুমি, বাট দাও নেভার ওয়েট, তাই বলছেন আকাশ কিংবা তার কাছ থেকে আসা। স্বর্গ, হেভেন আসলে আমরা জানি স্বর্গ, বাট এখানে আমার মনে হচ্ছে আকাশ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এখানে পরে আরো কিছু লাইন পরে আমরা দেখি আকাশ অর্থাৎ মৃত্যু অর্থাৎ মাটির সঙ্গে তুলনা করা হয়েছে, দুইটা আকাশ পাতাল এরকম একটা ব্যাপার স্যাপার। তারপর বলছেন পিউরিসিট দ্য ফুল হার্ট, তোমার অন্তরে ঠেলে দাও কি ইন প্রফিউজ স্ট্রেইনস অফ আনপ্রেমিডিটেড আর্ট, বিপুল প্রবাহে
পূর্ব পরিকল্পনাবিহীন শৈলী, অর্থাৎ পূর্ব কোনো পরিকল্পনা আপনার থাকে না, এমন শিল্পী তোমার মধ্যে আছে এবং সেই মানে ভালো লাগা থেকে সেই কাজগুলো তুমি করে দাও এবং নিজে থেকে তুমি সেগুলো ঠেলে দাও। নেক্সট স্ট্যান্জা, হায়ার স্টিল অ্যান্ড হায়ার, উচ্চে আরো উচ্চে, ফ্রম দ্য আর্থ দাও স্প্রিংগেস্ট, মাটির পৃথিবী হতে যেখান থেকে তোমার শুরু, অর্থাৎ আমি পূর্বেই বলছিলাম আর্থ আর ওখানে হেভেন হচ্ছে আকাশ, এটাই আমার মনে হয় হেভেন মানে স্বর্গ, বাট ডিভাইন মানেও কিন্তু স্বর্গ। যাই হোক, সেটা কিন্তু ডিভাইন কবি কিন্তু আলাদা করে শব্দ ইউজ করেছে কবিতা, আমরা যাবো কিছু লাইন পর আমরা পেয়ে যাবো সেগুলা। যাই হোক, যে বলছেন উচ্চে আরো উচ্চে, ফ্রম দ্য আর্থ দাও স্প্রিংগেস্ট, মাটির পৃথিবী হতে, অর্থাৎ পৃথিবী হতে যেখান থেকে তোমার শুরু, লাইক এ ক্লাউড অফ ফায়ার, রক্তিমাভাব আগুনের মেঘের মতো, দ্য ব্লু ডিপ দ্য উইঙ্গেস্ট, গভীর নীলে ডানা মেলে, অ্যান্ড সিঙ্গিং স্টিল ডোস্ট সোর, অ্যান্ড সোরিং এভার সিঙ্গেস্ট, গান গেয়ে আরোহণ করো এবং গান গেয়ে আরো উদ্যমী হও। আসলে পাখিটিকে প্রথম অভিবাদন জানালেন, মানে কনগ্রাচুলেট জানালেন, তারপরে সেই পাখির প্রশংসা করা শুরু করছেন, পাখির আসলে কোথা থেকে আসে সেটি বর্ণনা করছেন। বলছেন যে যে মাটির পৃথিবী হতে যেখান থেকে তুমি তোমার শুরু হোক না কেন, তুমি আরো উচ্চে যাও, উচ্চে যাও, আরো উচ্চে যাও। তুমি বলছেন রক্তিমাভ আগুনের মেঘের মতো, গভীর নীলে ডানা মেলে, গান গেয়ে আরোহণ করো তুমি এবং গান গেয়ে আরো ঊর্ধ্বগামী হওয়া, তো গান গেতে গেতে আরো উচ্চ চলে যাও তুমি। In the golden lighting, কনকাভা প্রজ্বলিত, of the sunken sun, আস্তয়মান সূর্যের, over which clouds are brightening, যেখানে মেঘেরা উজ্জ্বল, thou dost float and run, সেখানে তুমি ভেসে বেড়াও, like an unbodied joy whose race is just begun, যেন এক অশরীরী আনন্দ যার যাত্রা শুরু হয়েছে এখন। বলছেন কোথায় কোথায় তিনি কনক কনকাভা প্রজ্বলিত, আস্তমান সূর্যের কাছে কি সুন্দর করে বর্ণনা দিয়েছেন দেখুন, যেখানে মেঘেরা উজ্জ্বল, যেখানে মেঘ উজ্জ্বল, সেখানে তুমি ভেসে বেড়াও, সেখানে তুমি ভেসে বেড়াচ্ছ, লাইক অ্যান আনবডিড, কেমন দেখতে সেটা, যেন এক অশরীরে, তোমার কোনো শরীর নেই, আনন্দ যার যাত্রা শুরু হয়েছে, যার যাত্রা কি বলে শুরু হয়েছে এবং মনে হচ্ছে খুবই আনন্দ সে। The pale purple even, বিবর্ণ রক্তিমাভাব, melts around day flight, তোমার যাত্রার সাথে মিশে যায়, like a star of heaven, তুমি যেন আকাশের তারা, অর্থাৎ আকাশের তারা, in the broad daylight, heaven অর্থাৎ আমি এখানে আকাশ নিয়েছি, তা কারণ আসলে স্বর্গের তারা হয় আমি জানি না, যা হোক বলছেন আকাশের তারা, তুমি যেন আকাশের তারা, ইন দ্য ব্রড ডে লাইট, প্রকাশ দেবালোকে, দাও আর্ট আনসিন, বাট ইয়েট আই হিয়ার দে শিল ডিলাইট, তুমি ছিল অদৃশ্য, দা আর্ট দা ওয়ার্ট, দাও মানে তুমি, আমরা জানি সবাই, দাও মানে ইউ, দা ওয়ার্ট আনসিন, তুমি ছিল অদৃশ্য, বাট ইয়েট আই হিয়ার দ্য শ্রিল ডিলাইট, আমি তোমার তৃপ্তির আনন্দ অর্থাৎ চিৎকার শুনেছি, অর্থাৎ গান শুনেছি। বলছেন বিবর্ণ রক্তিমা ভাব তোমার যাত্রার সাথে মিশে যায়, তুমি যেন আকাশের তারা, প্রকাশ্য দিবালোকে, তুমি ছিলে অদৃশ্য, আমি তোমার অতৃপ্ত আনন্দ চিৎকার শুনতে পেয়েছি। keen as are the arrows, তীরের মতো ধারালো, of that silver spire, সেই রূপালী তারার আলো, whose intense lamp narrows, যার ঘনীভূত দীপ্ত ক্ষীণ হয়ে আসে, in the white dawn clear, যখন শুভ্র সকাল শুরু হয়, until we hardly see we feel that it is there, তারপর তোমাকে দেখি কদাচিৎ অনুভব করি তুমি সেটাই আছো। বলছে তীরের মতো ধারালো তুমি, সেই রূপালী তারার আলো, যার ঘনীভূত দীপ্ত ক্ষীণ হয়ে আসে যখন শুভ্র সকাল শুরু হয়, তারপর তোমাকে দেখি মানে কদাচিৎ অনুভব করি তুমি যেন সেখানেই আছো। ওয়াল দ্য আর্থ অ্যান্ড ইয়ার, সমস্ত পৃথিবী এবং সমস্ত বাতাস, উইথ দ্য ভয়েস ইজ লাউড, তোমার ধ্বনিতে মুখরিত এখন, অ্যাজ ওয়েন নাইট ইজ বেয়ার, মুক্ত রাতে যেন, ফ্রম অন লনলি ক্লাউড, কোন এক নিঃশব্দ নিঃসঙ্গ মেঘ থেকে, দ্য মুন রেইনস আউট হার বিমস অ্যান্ড হেভেন ইজ আবার প্লাউড, চন্দ্র তার কিরণ ঝরায় আর আকাশকে প্লাবিত করে। হোয়াট দ্য ওয়াট উই নো নট, তুমি যে আসলে কি তা
আমরা জানি না। হোয়াট ইজ মোস্ট লাইক দি, কি বা তোমার যোগ্য উপমা? অর্থাৎ এখন মানে সেই পাখিটি বলছে আসলে তুমি যে কি আসলে আমরা জানি না, এগুলো আমরা সামারিতে বলেছি। কি বা তোমার যোগ্য উপমা? ফ্রম রেইনবো ক্লাউডস দেয়ার ফ্ল নট, মানে রংধনু মেঘ হতে ঝরে না এমন, অর্থাৎ এখানে রংধনু হবে বা রামধনু। Drops so bright to see উজ্জ্বল ধারা, as from the presence showers a rain of melody, তোমার উপস্থিতিতে যেন সুরের বৃষ্টি ধরা ঝরে। বলছে তুমি কে আসলে আমরা জানি না, তোমার উপমা জানি না, তোমার যোগ্যতা আমরা জানি না, কিন্তু তুমি রংধনুর মেঘ হতে ঝরে না এমন উজ্জ্বল ধারা, তোমার উপস্থিতিতে আমরা যেন সুরের বৃষ্টি ধারা ঝরে, আমরা যেন সুর শুনিয়া সুরের আনন্দ আমরা উপলব্ধি করতে পারি। লাইক এ পোয়েট হিডেন, কবি যেমন লুকায়িত থাকেন ইন দ্য লাইট অফ থট, তার চিন্তার আলোর আড়ালে, অর্থাৎ কবি যেমন তার চিন্তার মধ্যে লুকায়ে থাকেন, কবিদের কিন্তু দেখলে বোঝা যায় না, কিন্তু তাদের চিন্তা শক্তি কিন্তু আলাদা। সিঙ্গিং হিমস আনবিডেন, আর গেয়ে যান অনহিত স্তুতি, টিল দ্য ওয়ার্ল্ড ইজ রট, পৃথিবীকে আরো শক্ত মজবুত করতে, দ্য sympathy উইথ হোপস অ্যান্ড ফিয়ার্স ইট হিডেড নট, আশা আর শঙ্কায় যোগাতে সহানুভূতি। বলছেন কবি যেমন লুকায়িত থাকেন তার চিন্তার আলোর আড়ালে, আর গেয়ে যান অনহতি স্তুতি, অর্থাৎ তার অসাধারণ তার কৃতকর্ম কাজগুলো করে যান, কিন্তু তার যে আসল বিষয় সেটা কিন্তু লুকিয়ে থাকে চিন্তার মধ্যে। পৃথিবীকে আরো শক্ত মজবুত করতে এই লেখার মাধ্যমে, লেখনীর মাধ্যমে তারা কাজ করে যান। আর আশা আর শঙ্কায় যোগাতে সহানুভূতি। যখন আমরা ব্যর্থ হই, আশা হারিয়ে ফেলি, যখন শঙ্কা বোধ করি, তখন কিন্তু এই লেখকরাই আমাদেরকে আমাদেরকে কি অনুপ্রেরণা যোগায় তাদের বিভিন্ন লেখার মাধ্যমে, তাদের বিভিন্ন সুন্দর চিন্তার মাধ্যমে, তাদের কথার মাধ্যমে। ঠিক এই কাজটিই যেন করছে এই স্কাইলার্ক পাখিটি, সেই কথা তিনি বলছেন। লাইক এ হাই বর্ন মেইডেন, যেন উচ্চ বংশোদ্ভূত কুমারী কনে, অর্থাৎ কোন উচ্চ বংশের কুমারী কনে, অর্থাৎ মেয়ে বা আপনাদের কি বলে, মেয়েই বলি। ইন আ প্লেসেস টাওয়ার, প্রসাদ শিখরে দাঁড়িয়ে, অর্থাৎ কোনো একটা উচ্চ বংশ মেয়ে, বড় ধনীপতি মেয়ে, তাদের বংশ গৌরব আছে, তেমন একটি মেয়ে তাদের উচ্চ প্রসাদ অর্থাৎ বিল্ডিং এ দাঁড়িয়ে, সুদিং হার লাভ লেডেন, ভালোবাসার বোঝা কমাতে, সোল ইন সিক্রেট আওয়ার, চুপিসারে আসে প্রহরে প্রহরে, উইথ মিউজিক সুইট অ্যাজ লাভ উইচ ওভারফ্লোজ হার বর, প্রেমের সুমিষ্টি গান উপচে পড়ে তার কুঞ্জ হতে। অর্থাৎ কবি এখানে এবার পাখিটিকে কিশোরের সঙ্গে তুলনা করেছেন। বলছেন তুমি যেভাবে ভালোবাসা দিচ্ছ, মনে হচ্ছে কোন একটা কুমারী মেয়ে, উচ্চ বংশীয় কুমারী মেয়ে, এবং তার প্রসাদে তার বিল্ডিং এর উপরে ছাদের পরে সে কি করছেন, ভালোবাসার চুপিসারে আর প্রহর অর্থাৎ এখানে সময় অপেক্ষা গুনতে থাকছেন, এবার প্রেমের সুমিষ্টি গান উপচে পড়ে তার কুঞ্জ হতে, সেই তেমনই যেন এই স্কাইলার্ক পাখিটি। লাইক এ গ্লু ওয়ার্ম গোল্ডেন, সোনালী আলোর জোনাকির মতো, এখন বর্ণনা দিচ্ছেন কি সোনালী আলোর জোনাকির মতো, ইন আ ডেল অফ ডিউ, শিশির ভেজা উপত্যকায়, স্ক্যাটারিং আনবিহোল্ডেন, ছড়াই অদৃশ্যে, ইটস এরিয়াল হিউ, ইহার বাতাসি রং, অ্যামং দ্য ফ্লাওয়ার্স অ্যান্ড গ্রাস উইচ স্ক্রিন ইট ফ্রম দ্য ভিউ, বলছেন পুষ্প তৃণর মাঝে, তারপর দৃষ্টির আড়ালে। বলছেন সোনালী আর আলোর জোনাকির মতো শিশির ভেজা উপত্যকায়, অর্থাৎ যে উপত্যকায় শিশির ভেজা ভোর এখনো আছে, ছড়াই অদৃশ্যে, ইহার বাতাসি রং, পুষ্প তৃণর মাঝে, তারপর দৃষ্টির আড়ালে। এইভাবেই তার সৌন্দর্য আড়ালে থেকেই তার বর্ণনা করে যায়। ঠিক তেমনি স্কাইলার্ক পাখি যেন তার রূপ ধারণ করেছে। লাইক এ রোজ এমব্রয়ড, বলছে কুঞ্জবনে গোলাপ যেমন, ইন ইটস ওন গ্রিন লিভস, আপন পত্রে আচ্ছাদিত, এখন কুঞ্জবনে গোলাপের বর্ণনা দিচ্ছেন, তারপর গোলাপের সঙ্গে তুলনা করছেন স্কাইলার্ক পাখিকে। তো কুঞ্জবনে গোলাপটি কেমন, ইন ইন ইটস ওন গ্রিন লিভস, আপন পত্রে আচ্ছাদিত, তার নিজের পাত্রে কিন্তু আচ্ছাদিত থাকে গোলাপ, বাই ওয়ার্ম ওয়াইন্ডস ডিফ্লড, উষ্ণ বাতাসে গন্ধ ছড়ায়, অর্থাৎ গোলাপ ফুলের কথা বলছে, আর গোলাপের সঙ্গে তুলনা করছে স্কাইলার্ক পাখিকে। till the scent it gives, ছড়ায় নিজের পাপড়ি, makes faint with too much sweet those heavy winged thieves, মিষ্টি গন্ধে বিমোহিত
বাতাস হয় যে ভারী। অর্থাৎ এখানে বলছেন এবার স্কাইলার্ক পাখি আপনার গোলাপ ফুলের সঙ্গে তুলনা করেছেন। বলছেন গোলাপ ফুল যেমন একটা পাত্রে থাকে, নিজের পাত্রে আশ্চর্য থাকে এবং তার সৌন্দর্য, তার সৌরভ ছড়িয়ে দেয়, ঠিক তেমনি যেন এই স্কাইলার্ক পাখিটি। বলছেন যে তুমিও যেন এরকমই। সাউন্ড অফ ভার্নাল শোয়ার্স অর শোয়ার্স, বলছেন বসন্তী বৃষ্টির সুর, ওয়ান দ্য টুইঙ্কলিং গ্রাস, আলো ছড়ায় ঘাসের মাঝে। এখন আমরা বসন্ততে বসন্তকাল বাসন্তের কথা বলা হচ্ছে কেমন, তার সঙ্গে কিন্তু স্কাইলার্ক পাখি তুলনা করেছে। রেইন অ্যাওয়েকেন্ড ফ্লাওয়ার্স, বর্ষণের জাগ্রত ফুল দলে। ওয়াল দ্যাট এভার ওয়াজ, যেসব ছিল জয়াস উল্লাসিত অ্যান্ড ক্লিয়ার পরিচ্ছন্ন অ্যান্ড ফ্রেশ স্বচ্ছ। দে মিউজিক ডোথ সারপ্রাইজ সারপ্রাইজ, এসব কিছুকে ছাপিয়ে ওঠে তোমার গান। Teach us, spirit or bird, হে আত্মা অথবা পাখি শেখাও আমাদের। বলতে আমাদেরকে শেখাও, স্পিরিট আত্মা, or bird, তুমি আত্মা হও অথবা পাখি হও, তুমি আমাদেরকে শেখাও। What sweet thoughts are thin, তোমার ভিতরে যে মিষ্টি চিন্তা রয়েছে। I have never heard, আমি কখনো শুনি নাই। Praise of love or wine, পানীয় আর প্রেমের এমন গান। That painted forth a flood of repertoire so divine, এক স্বর্গীয় আনন্দের প্লাবন বয়ে যেত। বলছেন হে আত্মা অথবা পাখি, তুমি যাই হও না কেন, তুমি আমাদেরকে শেখাও তোমার যে ভিতরে যে মিষ্টি চিন্তা রয়েছে। আমি কখনো শুনি নাই সেই চিন্তা, বা সেই মিষ্টি চিন্তার কথা আমি কখনো শুনতে পাই নাই। পানীয় আর প্রেমের এমন গান, এক স্বর্গীয় আনন্দের প্লাবন বয়ে যেত। তুমি যদি এমন মানে এই তোমার কথাগুলো আমাকে প্রকাশ করতে, মিষ্টি চিন্তা যদি আমাকে বলতে, তাহলে কেমন এক স্বর্গীয় আনন্দের প্লাবন বয়ে যেত। ক্রস হিমেনেল, বিবাহের দলীয় সঙ্গীত, ও ট্রিম্পেল চ্যান্ট, অথবা বিজয়ের মহিমা কীর্তন। ম্যাচড উইথ এ থিন উড বি ওয়াল, তোমার গানের সাথে মেলালে। বাট অ্যান এমটি ভ্যান্ট, সব মিথ্যা বড়াই মনে হয়। আ থিঙ্ক হোয়ার ইন উই ফিল দেয়ার ইজ সাম হিডেন ওয়েন্ট ওয়ান্ট, কোন একটা কিছুর বড়ই অভাব মনে হয়। বলছেন বিবাহের দলীয় সঙ্গীত অথবা বিজয়ের মহিমা কীর্তন তোমার গানের সাথে মিলালে সব মিথ্যে বড়ই মনে হয়। অর্থাৎ বিবাহের যে গান হয় অথবা বিজয়ের পর যে গান উল্লাস করে মানুষ, এসব গান তোমার গানের সাথে কিছুই না, একদম মিলালে কিছুই মনে হয় না, বড়ই মিথ্যা মনে হয় সকল গানগুলো। তোমার গানকে এত সুন্দর মনে হচ্ছে আমার কাছে। বলছেন কোন একটা কিছুর বড়ই অভাব মনে হয় তাদের গানের মধ্যে। What objects are the fountains, কোন জিনিস থেকে সূচনা। Of the happy strain, তোমার সদানন্দ গানের। বলছেন কোন জিনিস থেকে সূচনা হয়েছে তোমার সদানন্দ গানের। What fields or waves or mountains, কোন সে মাঠ অথবা ঢেউ অথবা পর্বত। বলছে তোমার কোন জিনিস থেকে সূচনা হয়েছে তোমার এই গানের, সদানন্দ গানের। কোন সে মাঠ, কোথায় কোথায় সে ঢেউ অথবা কোন পর্বত থেকে তৈরি হয়েছে। আবার বলছেন হোয়াট শেপস অফ স্কাই ওয়ার প্লেন, বলছেন কোন আকৃতির আকাশ অথবা সমতল। হোয়াট লাভ অফ থিন উ কাইন্ড, বলছেন কিরূপ তোমার প্রেম। হোয়াট ইগনোরেন্স অফ পেইন, অজ্ঞতার কি ব্যথা। উইথ দ্য ক্লিয়ার কিন জয়েন্স, পুত ও তীব্রতম সুখ। লঙ্গার ক্যান নট বি, অবশ্যন্ন হতে পারে না। শ্যাডো অফ অ্যানিয়ন্স, বিরক্তির ছায়াও কভু। নেভার কেম নিয়ার দি, তোমার কাছে আসবে না। দৌ লাভেস্ট বাট নেভার নিউ লাভ স্যাটিটি, তোমার প্রেমে অতিরিক্ত তৃপ্তির অবসান নেই। বলছেন পুত তীব্র তব সুখ, অর্থাৎ তোমার যে সুখ খুবই পবিত্র। বলছেন এই সুখ কখনো অবসন্ন হতে পারে না। বিরক্তির ছায়াও নেই কোথাও, অর্থাৎ সুখের মধ্যে যে বিরক্ত থাকে মাঝে মাঝে সেটিও নেই। তোমার কাছে আসবে না, কি আসবে না, তোমার প্রেমে অতিরিক্ত তৃপ্তির অবসান নেই, অর্থাৎ তোমার কাছে কোনো অবসান আসবে না ভালোবাসার বা প্রেমের তৃপ্তির। ওয়াকিং অর অ্যাসলিপ, চলন্ত অথবা ঘুমান্ত। দাও অফ ডেথ মাস্ট ডিম, তুমি নিশ্চিত মৃত্যু সম্পর্কে অবহিত। থিংস মোর ট্রু অ্যান্ড ডিপ, বিষয়টি আরো সত্য গভীর।
দেন উই মর্টালস ড্রিম, যেমন আমরা মানবেরা স্বপ্নে দেখি, or how could they not flow in such a crystal stream, অথবা কিভাবে বয়ে যায় তোমার গানের স্বচ্ছ ঝর্ণা ধারা। বলছেন তোমার চলন্ত অথবা ঘুমিয়ে থাকো, তুমি নিশ্চিত মৃত্যু সম্পর্কে অবহিত আছো। বিষয়টি আরো সত্য এবং গভীর। যেমন আমরা মানবেরা, অর্থাৎ আমরা যারা মানুষ তারা আমরা স্বপ্নে দেখি, অথবা কিভাবে বয়ে যায় তোমার গানের স্বচ্ছ ঝর্ণা ধারা। We look before and after, আমরা অতীত ও ভবিষ্যতের দিকে তাকাই, and pain for what is not, আর যা হবে না তার জন্য কষ্ট পাই। অর্থাৎ যা আমরা করতে পারবো না, যা সম্ভব না আমাদের জীবনে, যা আমরা হবে না আসলে, তার জন্য আমরা কি করি, কষ্ট পাই। Our increased laughter, আমাদের প্রাণ খোলা আনন্দ, with some pain is fraught, সেটাও ব্যথায় পরিপূর্ণ। Our sweetest song are those that tell of saddest thought, যে গানগুলো আমাদের দুঃখের চিন্তাগুলো প্রকাশ করে সেগুলি সবচেয়ে মিষ্টি। বলছেন যে গানগুলো আমাদের দুঃখে যে চিন্তা থাকে সেগুলো প্রকাশ করে, অর্থাৎ স্যাড সং, সেগুলি সবচেয়ে সুন্দর এবং মিষ্টি গান। Yet if we could scorn, যদি আমরা অবজ্ঞা করি, hate and pride and fear, অথবা ঘৃণা, দম্ভ অথবা ভয় করি, if we were things born, যদি আমরা জন্মাতাম, not to shed a tear, চোখের জল না ঝরাতে, I know not how the joy we ever should come near, আমি জানি না তোমার আনন্দের কাছাকাছি কিভাবে আসবে। বলছেন যদি আমরা অবজ্ঞা করি, অথবা ঘৃণা, অথবা দম্ভ, অথবা ভয়, যদি আমরা জন্মাতাম কিভাবে চোখের জল না ঝরাতে, অর্থাৎ আমরা ছোট মাছ, মানে মানুষ জন্মগ্রহণ করার সঙ্গে কিন্তু কান্নাকাটি করে, ওয়াও ওয়াও করে কাঁদা শুরু করে। বলছে না, আমরা যদি জন্মগ্রহণ করার পরে হাসতাম, হাসি আনন্দের সাথে জন্মগ্রহণ করতাম, তবুও তোমার এই আনন্দের কাছাকাছি কিভাবে আসতাম, কিভাবে আসবো আমরা, আমরা যেতে পারতাম না। better than all measures, সকল আনন্দময় সঙ্গীত, of delightful sound, এর ব্যাপ্তি থেকে উত্তম, better than all treasure, সকল সম্পদ যা বইয়ে আছে, that in books are found, তার থেকে উত্তম, the sky, skilled poet were, দক্ষ কবি তুমি, thou scorner of thou ground, তুমি ছিলে ভূমিকে অবজ্ঞাকারী। teach me half the gladness, তোমার আনন্দের অর্ধেক আমায় শেখাও, that they brain must know, যে আনন্দ রয়েছে তোমার মনে, shares harmonious madness, সে সুরেলা উন্মত্ততা, from my lips would flow, যা আমার ঠোঁট থেকে প্রবাহিত হয়, the world should listen then as I am listening now, এরপর বিশ্বকেও শুনতে হবে যেমন আমি শুনছি। বলছেন তোমার আনন্দের অর্ধেক আমাকে দাও, যে আনন্দ রয়েছে তোমার মনের মধ্যে, সেই সুরের উন্মত্ততা যা আমার ঠোঁট থেকে প্রবাহিত হচ্ছে, এরপর বিশ্বকেও শুনতে হবে যেমন আমি শুনেছি। সো এই ছিল দ্য ওড টু দ্য স্কাইলার্ক কবিতাটির সারমর্ম এবং লাইন বাই লাইন ট্রান্সলেশন। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে কথা বলবো। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।